দেখুন কি অবস্থাটা দেখুন একবার। রাত্রিবেলা হলেই এরকম পাগল পাগল করা শুরু হয়েছে। কেন এখনও খেলবে? আচ্ছা বলুন তো, এটা খেলার সময়? কি কাণ্ড দেখুন। এই সিম্বু, নিচে নামো, নিচে নামো, তোমার খেলনা দিয়ে খেলো। নেমে পড়ো। সিম্বু, সিট ডাউন, সিট। দেখুন দেখুন কি অবস্থা দেখুন। এটা এখন খেলার সময় হয়েছে, এটা হচ্ছে এখন খেলার সময়, এখন পাগল পাগল করছে। এখন রাত্রেবেলা হলেই এটা হচ্ছে।